প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানিক চিকেন বার থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনার দয়ায় ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে 3জন লোক আছে, ছোট ভাই। এরা আসছে হইলো আমার চ্যানেল থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আসে পাখির জন্য। বলে ভাই আমার একটু কম দামে পাখি দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে ওদেরকে কম দামে পাখি দিব, আর আপনারা দেখবেন ওদেরকে কি পাখি দিয়ে আর কেমন খুশি ওরা হয়। সেই বন্ধু সবাই অবশ্যই করেন ভিডিওটা শুরু। তো প্রিয় দর্শক, আমি এখন পাখিটা দেবো। নাম কি তোমার? সিদ্ধাতুল নাম। প্রিয় দর্শক, সামলানো। প্রিয় দর্শক, এই একটা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এই যে পাখিটা দিয়ে দিলাম সিদ্ধাতুলের হাতে। দেখেন সামনে আমাকে আমরা এই যে পাখিটা দিয়ে দিলাম। তো সিদ্ধাতুল, তুমি কি পাখিটা পাই খুশি? কেমন কি পাখিটা উপরে ধরো? অনেক খুশি না পাখিটা ভাই? কি পাখি এটা? বেঙ্গলি প্রিন্স। তো প্রিয় দর্শক, আরো মানে পাখিটা পাই অনেক খুশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিক খারাপ পাখিটা পাই অনুভূতিটা কেমন তোমার? হ্যাঁ, অনেক ভালো অনুভূতি। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা আসতে পারেন চাইলে আমার সবে এসে খুবই কম দামে পাখি নিয়ে যাবেন।